আসসালামু আলাইকুম দর্শক, তৈরি করব এক প্যাকেট নুডলস আর আলু দিয়ে ভীষণ মজার বিকেলের মুসমুসে নাস্তার রেসিপি। চাইলে আসছে রোজা ইফতারিতে এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারেন খুবই সহজ রেসিপিতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। আর এই ম্যাগি নুডলসটাকে আমি এখন হাত দিয়ে ছাড়িয়ে নিব এভাবে করে। তো হাত দিয়ে ছাড়ানোর পর আমি একটি হ্যামার দিয়ে এটাকে গুঁড়ো করে নিব। তবে আপনারা চাইলে যে কোনোভাবে এই নুডলসটাকে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমার কাছে এভাবেই সহজ লাগে তাই আমি এভাবেই করে নিচ্ছি। তো এরই মধ্যেই কিন্তু আমার ম্যাগি নুডলসটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর আমি বেশি গুঁড়ো করব না। এটাকে এখন একটা সাইডে রেখে দিয়ে এদিকে নিয়েছি আলু। তো এদিকে আমি দুটো আলু আগে থেকে বয়েল করে নিয়েছিলাম ছোট ছোট পিস করে। তো সেটাকে এখন আমি এভাবে করে ম্যাশ করে নিব। তবে আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো ম্যাশ করে নিয়ে এখন অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি অ্যাড করব স্বাদ মতো, ধনিয়া কুচি অ্যাড করব, দিয়ে দিব হাফ টিস্পুনের কম পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে আমি 4 টেবিল চামচ ময়দা নিয়েছি, তো সেখান থেকে আমি 2 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিব। আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার 2 চা চামচের মতো। সেই সাথে অ্যাড করব ম্যাগির যে মশলাটা থাকে এক্সট্রা সেটা। সব কিছু দিয়ে এখন আমি আলুর সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মেখে না হয়ে গেলে এখন আমি এই ডোটাকে ছোট ছোট শেপ দিয়ে নিব। তো এখন আমি একটি শেপ নিয়ে এভাবে হাতের তালু দিয়ে গোল গোল করে প্রথমটায় বানিয়ে নেব। এদিকে আমি যে 2 টেবিল চামচ ময়দা নিয়েছিলাম এক্সট্রা, তো সেটাকে এখন আমি কিছুটা পানি দিয়ে একটি লিকুইড ব্যাটার করে নিলাম। নাস্তাটাকে এখন আমি বানিয়ে ব্যাটারের মধ্যে এভাবে করে কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গেলে এখন আমি যে আগে থেকে নুডলসটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো এখন নুডলসের মধ্যে আমি নাস্তাটাকে গড়িয়ে নিব। তো অর্ধেকটা নাস্তা আমি ম্যাগি নুডলস দিয়ে তৈরি করে নিয়েছি, আর বাকি অর্ধেকটা নাস্তা আমি ব্রেড গামে দিয়ে গড়িয়ে নিব। তো আমি দুইভাবে আজকে নাস্তাটা তৈরি করে দেখাবো। তো নাস্তাটা তৈরি হয়ে গেছে। তো চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে নাস্তাগুলো দিয়ে ভেজে নিব। তো নাস্তাটা যখন এক পাশ কিছুটা হয়ে আসবে তখন অপর সাইডটাকে এইভাবে করে উল্টে দিবেন। তো এপিঠ ওপিঠ যখন হালকা ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন আমার নাস্তাটা ভেজে নেওয়া হয়ে যাবে। তো এখন আমার নাস্তাটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একে একে নাস্তাগুলো তুলে নিব। তো ম্যাগির নাস্তাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ভেজটাকে ঠিক একইভাবে ভেজে নিব। তো রেডি হয়ে গেল আমার ম্যাগি আলু দিয়ে ভীষণ মজার নাস্তা। তো চাইলে আপনারা এভাবে সহজ পদ্ধতিতে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে, ভীষণ মজার হয়ে থাকে এই নাস্তাটা। চাইলে ইফতারিতে স্ন্যাক্স হিসেবেও এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।